সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের আজকের প্রতিবেদনটি দেশ ও দেশের বাইরের থেকে যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজ 22শে আগস্ট, রোজ সোমবার। আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমানে অবস্থান করতেছি ইরফান ডেইরি ফার্ম। আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন শাকিল ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা গ্রামে। আর এই ফার্ম থেকে মূলত বকনা বাচ্চা বিক্রি করা হয়। আর এই ইরফান ডেইরি ফার্মের আপনারা অনেক প্রতিবেদন দেখেছেন, খুবই ভালো ভালো বাচ্চা সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করেন। তো আমরা আজকে আপনাদেরকে দেখাবো এই ফার্মের যে বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম, জাত, বয়স সম্পর্কে বিস্তারিত জানাবো। এখান থেকে আপনারা খুবই সীমিত দামে ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, জার্সি, মুন্ডি সব ধরনের বাচ্চাই সংগ্রহ করতে পারবেন। তো বর্তমানে এই ফার্মে কী ধরনের বাচ্চাগুলো রয়েছে, এগুলোর দাম কেমন, জাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে চলুন প্রথমে আমরা কথা বলি শাকিল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভালো আছেন আপনি? হ্যাঁ, আমিও ভালো। তো আপনাদের ফার্মে আবারও চলে আসলাম। প্রতি সপ্তাহেই আসা হয়। তো এই সপ্তাহে এসে মাশাআল্লাহ বেশ কিছু ফুটফুটে বাচ্চা দেখতে পাচ্ছি। না, এই সপ্তাহে ইনশাল্লাহ খুব ভালো A+ গ্রেডের বাচ্চাগুলো কালেক্ট করছি। আর অনেকে আছে যে বলে যে ভাই পাবনা থেকে গরু কিনলে আসলে উইন হওয়া খুব টাফ হয়ে যায়। তা আমি সেই ভাইদেরকে বলি যে আপনারা আসলে বোকা না হলে আপনারা এই কথা বলবেন না। কেন বলবেন না? কারণ আপনি সর্বপ্রথম চিন্তা ধারণা থাকতে হবে, জাত চিনতে হবে আগে আপনাকে, ঠিক আছে? জাত নির্ণয় করে আপনি যদি গরু ক্রয় করেন আপনি কখনো ঠকবেন না, কখনোই ঠকবেন না। এটা আমার সাজেস্ট, ঠিক আছে? এখন একটা জিনিস কি, ভালো জিনিস কিনতে হলে কিন্তু মাসুদ ভাই 2 টাকা কিন্তু বেশি লাগে। তা তো অবশ্যই আপনারও লাগবে, আমারও লাগবে। তো আপনি সেই চিন্তা ভাবনা করতে হবে। আপনি যদি ওই 90,000 টাকা দিয়ে, ঠিক আছে, ওই রেডি বকনা পাচ্ছেন, হ্যাঁ, আর 7 মাসের বাচ্চার দাম 90,000 চাচ্ছে, আপনি রেডি বাচ্চায় নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনি তো রেডি বাচ্চার মধ্যে কী আছে ওটা তো বুঝলেন না। ওটা বুঝলেন আপনি? ওটা তো বারবার কনসেপ্ট করার পরে তো রিজেক্ট মাল, ওই রিজেক্ট মালটা আপনি টাইনিলি বাসায় চলে যাচ্ছেন, পরে আপনাকে কী করতে হচ্ছে, কষার কাছে বিক্রি করতে হচ্ছে। তার এইগুলো আসলে মেন্টালিটির মধ্যে কাজ করতে হবে, ঠিক আছে? একটা ফার্ম এত সহজ না, ঠিক আছে? একটা ফার্ম চালু করতে বা একটা পরিচালনা করতে ঠান্ডা মেজাজ লাগবে, প্লাস ধৈর্য, ভক্তি, সম্মান, ভালোবাসা এই সেক্টরের মধ্যে রাখতে হবে। কারণ এটা হচ্ছে বোবা পানি, ঠিক আছে? এদের তো কোনো রকমের কোনো কথা বলার শক্তি নাই। কেমন কি প্রয়োজন এটা কি বলতে পারবে? এদের মধ্যে সবসময় আমাকে ইনভলভ থাকতে হবে, তাহলে এর মধ্যে সাকসেস। আর আমি মনে করি দর্শক ভাই, আপনারা যেখান থেকে কিনেন জাত চিনে কিনবেন। একটা ভালো জাতের বাচ্চা পাচ্ছেন, ওটা কিনে নেন, আপনার জন্য ভালো হবে। হয়তো 5,000 কম বা 5,000 বেশি, এখানে ভালো উইন করা সম্ভব। আজকে কতগুলো গরু দেখাবেন? আজকে বাচ্চা আছে হচ্ছে 6টা বাচ্চা আছে A+ গ্রেডের আর এক্সক্লুসিভ বাচ্চা, ঠিক আছে? যে বাচ্চাগুলো দিয়ে আসলেও কখনোই অসম্ভব নয় যে হচ্ছে ভালো জায়গায় তৈরি করা, ঠিক আছে? পুরাটাই সম্ভব যদি সেই ব্যক্তিটা ধৈর্যশীলভাবে লালন পালন করতে পারে। আর আমি মনে করি যে গাভী বানাইতে হলে অন্তত এই ক্যাটালগের বাচ্চাগুলো দরকার, খুবই দরকার। এটা আমার নিজের গরুর জন্য সেটা বলতেছি না, ভালোকে ভালো বলতেই হবে মাসুদ ভাই, এটা স্বাভাবিক কিন্তু, ঠিক আছে? আর দর্শক ভাই আপনারা দেখলেও বুঝতে পারবেন যে আসলে আমি কেন ভালো বলতেছি। আর নিজে তো ভালো বললে হবে না, আপনাদেরকেও ভালো বলতে হবে, ঠিক আছে? আমি হয়তো অনেক পরিশ্রম করে বাচ্চাগুলো কিনে নিয়ে আসছি, অনেক পরিশ্রম করে, অনেক ভালো লবিং করে এই বাচ্চাগুলো কীভাবে সংগ্রহ করা যায় এভাবে কিন্তু করে নিয়ে আসছি। এটাও আপনারাও সেভাবে নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না, আশা করি ঠকবেন না। এটা এমন একটা প্ল্যাটফর্ম আর এমন একটা ফার্ম, এখানে আপনি ঠকার কোনো জায়গা নাই। মাসুদ ভাই একটা কথা বলি, ওই যে প্রথম যে বাচ্চাটা আমি বলছিলাম যে হচ্ছে র্যামশোর বাচ্চাটা, সেম ক্যাটাগরি কিন্তু একটা বাচ্চা এই সপ্তাহ দেখাবো ইনশাল্লাহ। ওই বাচ্চাটা আমাকে এক ভাই 10,000 টাকা লাভ দিতে চাইছে, আমি বিক্রি করার পর, কিন্তু তারপর আমি কিন্তু দেই নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেন নাই আপনি? আমি দেই নাই। এবং লাস্টের আপনি একটা বাচ্চা দেখেন, আমার একটা প্লটি গরু না বলছিলাম, প্লটি গরু আর একটা হচ্ছে আরেকটা গরু ছিল। এই দুটো বাচ্চা একটা ভাই নিয়েছিল, কুমিল্লার এক ভাই। তো ওই ভাইটা বায়না পাঠাইছিল, ওনার আম্মা অসুস্থ, হঠাৎ করে ঢাকা নিয়ে গেছে, আমাকে বলছে। তো এখনও ঢাকাতেই আছে, যাক আমি সর্বোচ্চ দোয়া করি আল্লাহ যেন ওনার আম্মাকে সুস্থ করে। তো পরে উনি আমাকে
অনেকটাই কথাই বললো। তো গরুরা পরে আর লাস্টে নিল না, 7,000 টাকা বায়না ছিল, আমি বায়না ফেরত ছেড়ে দিয়েছি সাথে সাথে। আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন? 6টা দেখাবো। 6টা গরু কিনলেই ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি, বাংলাদেশের যে প্রান্তে হোক। আচ্ছা, গরুগুলো দেখাই। ইনশাল্লাহ। প্রথমে একটা বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের? মাসুদ ভাই, এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ একটা ক্যাটালগের বাচ্চা। হলস্টাইন ফ্রিজিয়ান। জি, আসলে এই বাচ্চার জন্য সেভাবে কোনো রকমের মানে অ্যাডভাইস করতে যাচ্ছি না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা। গত সপ্তাহে মাসুদ ভাই আপনি একটা প্রোগ্রাম করছিলেন, একটা র্যাম শোর একটা বাচ্চা রাখছিলাম, মানে পুরস্কার পাওয়া যাবে। সেম ক্যাটালগের এই বাচ্চাটাও ইনশাল্লাহ সেই ক্যাটালগের মধ্যে আছে। অনেক সুন্দর একটা বাচ্চা। অনেক সুন্দর, অনেক সুন্দর। এইসব বাচ্চা আসলে পাওয়াটা সো টাফ, ঠিক আছে? সো টাফের মধ্যে পড়ে। কোনো রকমের গলা কম্বল নাই। দেখো কতটা মানে একটা হচ্ছে বাচ্চা, নাদুস নুদুস বাচ্চা। বয়সটা কেমন এটার? এটার বয়স মাসুদ ভাই 7 মাস। বাটগুলো দেখায়? হ্যাঁ, বাটগুলো দেখায়। পশমের জন্য আসলে বাটগুলো দেখা যাচ্ছে না, দেখা যাওয়া মুশকিল, কিন্তু বাটগুলো অনেক বড় বড়। বাটগুলো বড়, 4টা বাটি আছে। নাভি নাই, কোনো কম্বল নাই, এটা সুদর্শন। আসলে এই গরুগুলা আমি মনে করি হলস্টাইন ফ্রিজিয়ান প্রচুর আছে, অ্যাভেলেবল, কিন্তু এগুলো লাখের মধ্যে একটা মিলে এই বাচ্চাগুলা। এটার দামটা কেমন রাখা হয়েছে? মাসুদ ভাই, আমি বলছি আজকে 6টা বাচ্চা দেখাবো। 6টাই হচ্ছে নিলে আমার কাছে এক দামে থাকে বাচ্চাগুলা, ঠিক আছে? গাড়ি ভাড়া ফ্রি। এই বাচ্চাটা যদি নেয়, এই বাচ্চাটার দাম পড়বে হচ্ছে 76,000 টাকা। একদম একদম, কোনো দাম দর নাই, একদম 76,000 টাকা। 76,000 টাকা। এটা দেখলাম 1 নাম্বার বাচ্চাটা। 1 নম্বর বাচ্চাটা। 2 নাম্বার বাচ্চাটা দেখাই। তো পাশেই 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা। মানে এইগুলো হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানের জেনুইন প্রিন্ট যাকে বলি, ঠিক আছে? আমি সবসময় এই কারণে চামড়াটা দেখেন। আপনি কেন ঠকবেন এই সেক্টরে? কেন ঠকবেন? আপনি যাচ্ছেন গরু কিনবেন, যাচ্ছেন ঠকার সম্ভাবনা নাই, কোনো সম্ভাবনা নাই। কারণ এটা ছোট জিনিস, টাকা কম, যত বড় হবে আপনার টাকাটা তত বৃদ্ধি হতে থাকবে। এর গলাটা দেখেন কত চিকন দেখেন গলাটা। কোনো কম্বল আছে মাসুদ ভাই? না, নাই, নাভিও নাই। হ্যাঁ, ঠোঁট সাদা, ঠিক আছে? দুধের বাটগুলো দেখাই। হ্যাঁ, দুধের বাটগুলো দেখা কত সুন্দর, অনেক বড় বাটগুলো দেখতে পাচ্ছেন, অনেক বড়, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটার দামটা কত রাখছেন? এটা যদি কোনো ভাই নাই 55,000 টাকা। 2 নাম্বার বাচ্চাটা 55,000 টাকা। 55,000 টাকা একদম একদম। এখানে আর কোনো দরদাম হবে না? দরদাম হবে না, শুধু যার পছন্দ হবে যে বাচ্চাই নিক বায়না করে ইনশাল্লাহ বুকিং করে রেখে দেবে, ঠিক আছে? আর যদি পুরো লট নেয় তাহলে গাড়ি ভাড়া ফ্রি। 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। মাসুদ ভাই, এই বাচ্চাটা সম্পর্কেও আসলে তেমন বলার কিছু নাই, তারপরে বলতেছি। এই বাচ্চাটা হচ্ছে রেড ফ্রিজিয়ান, ঠিক আছে? ফ্রিজিয়ান, হ্যাঁ। এই প্রিন্টের গরু কিন্তু সচরাচর খুবই কম। এই প্রিন্টের গরুটা কম পাওয়া যায়, খুবই কম। মোট কথা রেড ফ্রিজিয়ান গরুটাই কম পাওয়া হ্যাঁ, যায়। কম পাওয়া যায়। আর এই ইয়ের বাচ্চা, এই যে জাতের গরুগুলোর কিন্তু দুধ ল্যাকটোশিয়ান সর্বোচ্চ বেশি হয়। আমি একটা গাভী দেখছিলাম, আমার লাইভ ওরম গাভী আমি কখনো কোথাও দেখি নাই, কিন্তু আসলে গাভীটার বর্ণনা দিতে পারতেছি না। এটা আমি শুধু জাস্ট একটা অনলাইনে দেখছিলাম এই গাভীটার। আচ্ছা, এটার বয়সটা কেমন? এটার বয়সও মাসুদ ভাই 7 মাস। এটার বয়সটাও 7 মাস। হ্যাঁ, 7 মাস। দেখেন, আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমার কোনো গরুতে আপনি নাভি কম্বল পাবেন না। আমি প্রত্যেকটা জিনিস কিন্তু সেভাবে দেখে শুনে কিন্তু কিনে। আচ্ছা চামড়া আচ্ছা, দেখেন, মাথা নিজে দেখেন দেখে কত ভালো সুন্দর। যে গরু কিনেন। হ্যাঁ, সর্বোচ্চ। দর্শক, মাথাটা দেখতে পাচ্ছেন অনেক ছোট। অনেক ছোট। দুধের বাটগুলো দেখায়। হ্যাঁ, অবশ্যই দেখান। পায়ের খোরগুলো দেখেন, বাটির মতো কত সুন্দর সাদা ফকফকা, আর পা হাত পাগুলো কত লম্বা, কত লম্বা। বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, মাশাআল্লাহ। আরেকটা জিনিস মাসুদ ভাই, আরেকটা জিনিস লক্ষ্য করে দেখান, এখানে বসেন, এই জিনিসটা দেখেন কতখানি দেখছেন, রাবারের মতো সফট। কেন দুধ বেশি হবে এসব গরুর? তার কিছু লক্ষণ আছে। লক্ষণ আছে। তো এটার দামটা কত রাখছেন? এই বাচ্চাটা নিলে 68,000 টাকা। 3 নাম্বার বাচ্চাটা নিলে 68,000 টাকা, একদম ফিক্সড। ফিক্সড। যদি কোনো দর্শক ভাই যদি এই দামের থেকে কম দামে যদি ভালো এরকম জিনিস পাই, নিয়ে নিতে পারে, সমস্যা নাই। কিন্তু আমার জানা মতে আমি যে সাশ্রয় মূল্য প্লাস হচ্ছে বাচ্চার ক্যাটালগ সম্পূর্ণ এভরিথিং আমি হিসাব নিকাশ করে কিনি, আমার মনে হয় না যে আর কেউ দিতে পারবে, আমার মনে হয় না। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা আর আপনার খোঁজাখুঁজির ওপরে। আচ্ছা, পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি। দেখেন মাসুদ ভাই, এই বাচ্চাটা, এটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম জেনুইন বাচ্চা। বয়সটা কেমন এটার? এটার বয়স 10 মাস। এই 3টা বাচ্চারই 10 মাস করে বয়স। ঠোঁটটা দেখেন কত সুন্দর গোলাপি। আর একটা জিনিস মাসুদ ভাই, দর্শক ভাই দেখেন, এর গলাটা কত লম্বা। কোনো কম্বল আছে গলার সাথে? না না। চামড়া দেখেন। আপনি কেন ঠকবেন? এইসব গরু কেন ঠকাবে আপনাকে? সেটা হচ্ছে গাভী হবে, ঠিক আছে? মাজাটা দেখেন কত সুন্দর, লেজটা ছোট, চিকন লেজ। এর ওলান পালানটা দেখান মাসুদ ভাই। দর্শক, বাটগুলো দেখতে পাচ্ছেন, কোনো গরু কিন্তু আপনাকে লাভঝাপ এবং কি লাথি মারবে না আমার গরুগুলা। আচ্ছা আচ্ছা। আমি যে গরু লাথি মারে ওলান পালান কেনার সময়, আমি ওই গরু রিজেক্ট করে দিই, কিনি না আমি আচ্ছা লাথি আচ্ছা। মারা গরুগুলাকে। এটার দামটা কত রাখছেন?
এখানে 3টা গরু আছে মাসুদ ভাই, 3টাই আপনার একই দাম পড়বে, 3টা বাচ্চাই, ঠিক আছে? এমনি এক একে দেখান। 4 থেকে 6 পর্যন্ত। জি, এখানে 3টা বাচ্চা আছে, 3টাই আপনার একই দামে পড়বে 76,000 টাকা। 76000। হ্যাঁ, একদম ফিক্সড রেট। এটাও Fixed? হ্যাঁ, এই 3টা বাচ্চায় 76,000 ফিক্সড রেট, কিন্তু 6টা নিলে গাড়ি ভাড়া দিব। আর যদি কোনো দর্শক ভাই একটা বা দুইটা নেন, তাহলে সেই হিসাব করে আমাকে নাম্বার এবং দামটা বলে সেটা আমাকে বুকিং করে দিতে হবে, আর দাম কমাতে পারবো না। তো পরবর্তী 5 নাম্বার বাচ্চাটা দেখাই আমরা দর্শকদেরকে। দেখেন দর্শক 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছেন আপনারা। এটাও তো হলস্টাইন হ্যাঁ, ফ্রিজিয়ান না? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এই বাচ্চাটার মাজার গঠনটা, স্ট্রাকচারটা দেখেন, এখান থেকে এই লেভেল পর্যন্ত কতটা সুন্দর এবং খুব ভারী মাজা, পাহাড় পাগুলো কত মোটা, ঠিক আছে? এর ঠোঁটটাও গোলাপি। আমার কিন্তু কোনো গরু কিন্তু শিং কিন্তু আপনার ইয়ের উপরে পশম ভেদ করে কিন্তু নাই, একটার গরু পাবেন না আপনি। আচ্ছা আচ্ছা। বয়সটা কেমন এটার? 10 মাস? হ্যাঁ, এটারও বয়স 10 মাস। কারণ 4 থেকে 6 পর্যন্ত 10 মাস আমাদেরকে বলতেছিলেন আপনি। এবং খুবই সুস্থ সবল বাচ্চাগুলা। দর্শক দুধের বাটগুলো দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। কোন নাভি আছে? নাভি কম্বল কিন্তু কিচ্ছু নাই। এটা হচ্ছে গরুর জাত এগুলা। আচ্ছা আচ্ছা। এইটার দামটা কত হ্যাঁ রাখছেন? মাসুদ ভাই, 76,000 টাকা। 5 নাম্বারটাও 76000 একদম টাকা। ফিক্সড রেট। Fixed? 76,000, হ্যাঁ 76,000 টাকা। আমি সব কিছু ক্যালকুলেশন করে যতটুকু কম রাখা যায় অতটুকু কিন্তু মাসুদ ভাই রাখছি। আচ্ছা, এরপরও দর্শক ভাই যদি ভালো মানের বাচ্চা যদি কম রেটে পাই, যেখান থেকে পাবে সেখান থেকে নিতে পারে, আমার কোনো সমস্যা নাই। আমি কিছু, আমার কোনো ইয়ে নাই। তো এটা দেখলাম 5 নাম্বারটা। হ্যাঁ, এটা 5 নম্বর। তো দর্শক চলুন 6 নাম্বার গরুটা আপনাদেরকে দেখাই। তো পাশের 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটাও তো দেখতে সুন্দর অনেক। খালি সুন্দর না, এগুলো হচ্ছে গরুই, এগুলো হচ্ছে আল্লাহ বাঁচায় রাখলে এদের হচ্ছে গাভী হবে একটা, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা। এটা রানী ভিডিওর একটা বাচ্চা। দেখেন ঠোঁটগুলো কত সুন্দর গোলাপি, দেখছেন মাসুদ ভাই? মাশাআল্লাহ। খুবই সুন্দর। গলাটা দেখেন বয়সটা কত কেমন এটার? এটারও মাসুদ ভাই, এটা হচ্ছে একটু বয়স বেশি হবে, হয়তো মাসখানিক বা 15 দিন বেশি হবে এটা। আগের দুইটার তুলনায়? হ্যাঁ, কিন্তু এটা আমি 10 মাসই বললাম। চামচুদারে দেখেন কতখানি পাতলা, গলা চিকন, কানগুলো ছোট, ঠিক আছে? মাজার প্যাটার্নটা সুন্দর, মাজা ভারী। কোন লকটের বাটগুলো দেখে কম আছে আপনি আমাকে বোঝান। হ্যাঁ, দেখছেন কত সুন্দর বাটগুলো, অনেক সুন্দর। যে কোনো গরুতে আপনি লাড়াচাড়া করবেন, যে কোনো অবস্থায় জায়গায়, আপনি কিচ্ছু বলবে না। এসব হচ্ছে গরু, এসব হচ্ছে গাভী হবে ভালো হলে। এটাও 76000? এটাও 76,000 টাকা। আচ্ছা এটাও দর্শক, এটাও 76000 টাকা। আর এই 6টা গরু যদি আমরা দেখলাম 6টা গরু যদি একসাথে কেউ লটে নিতে চায়, দামটা কেমনে পড়বে? না, কোনো দাম দর হবে না, এটা শুধু হচ্ছে এখন ব্যালেন্স করা হবে, যে যোগ করা হবে কতটুকু টাকা দাঁড়াইলো, এবং গাড়ি ভাড়াটা ওখান থেকে আমি হচ্ছে তার জন্য মানে কম রাখবো, গাড়ি ভাড়াটা শুধু ফ্রি রাখবো। এখন যে টাকায় হতে পারে গাড়ি ভাড়া, মানে আমরা যে গরুগুলো দেখালাম, যে দাম দেখালাম ওই দামই, একই দাম। সবগুলো যোগ করে যে দাম আসবে ওই দামটা দিলে গাড়ি ভাড়াটা সে ফ্রি পাবে। শুধু ফ্রি পাবে। বুঝতে পেরেছি এখন বিষয়টা। গাড়ি ভাড়া 15,000 হতে পারে, 20,000 হতে পারে, 10,000 হতে পারে, সেটা আমার, ওটা ওনার টাকা নেই। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো। মানে যে দাম আছে গরুর ওই দামই, কিন্তু লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি। ভালো লাগলো শুনে। গাড়ি ভাড়াটা ফ্রি। আসলে মাসুদ ভাই, আপনি গরু তো অনেক জায়গায় প্রোগ্রাম করেন, দেখান এরকম সুন্দর ক্যাটালগের বাচ্চাগুলো আসলে কেমন দাম চায়, আমার তো জানার মধ্যে নাই। আমি যে বাচ্চাগুলো দেখাইছি, আপনি বিশ্বাস করেন, এই লাস্টের এই বাচ্চাটা দাম চাইছে কত জানেন? 1,05,000 টাকা আমার কাছ থেকে। 1,05,000 টাকা এই বাচ্চাটার দাম চাইছে আমার কাছ থেকে। আচ্ছা, আপনি কয় টাকা বলবেন বলেন? একটা ফার্ম আলা আমার থেকে 1,05,000 টাকা দাম চাইছে। মানে আমি যেটা না রাখলেই নয়, প্রত্যেকটা বাচ্চা ওইভাবে হিসাব করে আমি দাম রাখি, সবসময় আমি এইভাবে চেষ্টা করি। যোগাযোগটা কিভাবে করবে ভাই? যোগাযোগ হচ্ছে, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুরহাটের পূর্ব পাশে আমার বাসা, ঠিক আছে? ইরফান ডেয়ারি ফার্ম। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে, এটাতে ফোন করলে পার্সোনাল কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, যেটাতে যে ভাই ভালো লাগে ওটাতে ফোন করলে ইনশাল্লাহ আমাকে পাবে, এভরিথিং, এভরি টাইম, সমস্যা নেই। তো ইরফান, তো শাকিল ভাই আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন। তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।